ভোরের আকাশ ছিল একেবারে পরিষ্কার, বাতাসে হালকা ঠান্ডা, নিস্তব্ধ ঘাটির ভেতর কেবল ইঞ্জিনের গর্জন। শুক্রবার সেই মুহূর্তে আকাশে উঠল মার্কিন তৈরি F-16 যুদ্ধ বিমান। কয়েকদিনের মধ্যে ন্যাটোর মহড়ায় যোগ দেওয়ার কথা ছিল পোল্যান্ডের। কাঁধে কাঁধ মিলিয়ে শক্তি দেখানোর প্রস্তুতি চলছিল, কিন্তু ভাগ্য যেন উৎপেতে বসেছিল। টেক অফের অল্প সময় পরে ঘটে গেল অপ্রত্যাশিত এক বিপর্যয়। চোখের পলকে জেটটি নিয়ন্ত্রণ হারালো, তারপর জ্বলসে উঠল এক বিস্ফোরণ। ধাতব মানব মাটিতে আছড়ে পড়ে পরিণত হলো আগুনের গোলায়। ভয়ে কেঁপে উঠল চারদিক। চারপাশে গ্রাম থেকে মানুষ ছুটে এলো। সামরিক ঘাঁটিতে মুহূর্তেই নেমে এলো ভারী নীরবতা। দুর্ভাগ্যজনকভাবে সেই বিমানের অভিজ্ঞ পাইলট প্রাণ হারালেন ঘটনাস্থলে। তার নাম এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তবে জানা গেছে দীর্ঘদিন তিনি F-16 স্কোয়াডের সাথে কাজ করেছেন।